এই যে একটা স্টেবিলাইজার, এই তাদের কোম্পানির নাম অটোমেটিক বোল্ট স্টেবিলাইজার 600 বিএ 1000 বিএ। আউটপুট ডিজিটাল মিটার দিছে, ডিজিটাল সিস্টেম, সব ডিজিটাল, কিন্তু তারা ভিতরে ডিজিটাল চুরিও করছে। সামান্য একটা ডিলে সার্কিট বলে এটার দাম হলো 30 টাকা। 30 টাকার একটা ডিলে সার্কিট দেয়া তারা দেখেন এখানে দুইটা ডিজিটাল মিটারে কানেকশন দিছে এবং কি এলইডিগুলোতে কানেকশন দিছে। দেওয়ার পর একটা প্লাগের মাধ্যমে তারা লাইনটা বের করে আউটপুট দিছে। জাস্ট একটা ডিলে সার্কিট। এই যে ট্রান্সফরমারটা দেখতেছেন, এটা শুধু দুইটা ফলস লাইন দিয়ে ট্রান্সমিটারটা খোলার পরে দেখলাম যে শুধু ফলস কার্টন প্যাচে এটা দিয়ে দিছে। আপনারা দেখেন এর পুরের পাশগুলা খালি, ভেতরটা খালি, কিছুই দেখা যায় না। এটা আমরা ভেতরে খুলছিলাম, পুরোটা খালির পরে তারা এটা ওয়েট বাড়ানোর জন্য এই যে এখানে একটা লেয়ার দিছে আলাদা, এর নিচে তারা সিমেন্টের মানে ভারী, যেটাতে ভারী মনে করে সেজন্য তারা এর নিচে সিমেন্টের ব্যবহার করছে, যাতে জিনিসটা ওয়েটফুল হয়, মানুষ যাতে বিশ্বাস করে যে না আসলে এটা ভালো মানের, ভালো সব কিছু। এই হলো আমাদের বাংলাদেশের ডিজিটাল সিস্টেম। এই 30 টাকার সার্কিট অল ওভার মিলে মনে হয় ক্যাচিং সহ 200 টাকা খরচ গেছে, অথচ বাংলাদেশের মানুষকে 3000 থেকে 3500 টাকা ধোকা দিয়া এই কোম্পানিগুলো নিয়ে যেতেছে। এই হলো আমাদের বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ। এটা হলো আমাদের চোরের ডিজিটাল বাংলাদেশ।